स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतारवरिष्ठाय रामकृष्णाय ते नमः। আমি মনীষ নন্দ, বেলুড় মঠ রামকৃষ্ণ শিক্ষণ মন্দির বিএড প্রথম বর্ষের ছাত্র। আজকে আমার টপিক হচ্ছে থিওরি অফ টিচিং, এর কনসেপ্ট এবং নেচার। আধুনিক শিক্ষণ প্রক্রিয়ার একটি অন্যতম উপাদান হল শিক্ষক। শিক্ষাক্ষেত্রে শিক্ষকের ভূমিকা কী হবে? এই প্রশ্নের উত্তরে বলা যায়, শিক্ষার্থীর মধ্যে কাঙ্ক্ষিত আচরণ সৃষ্টির জন্য অন্যতম প্রধান উদ্যোক্তা। আর এই কাঙ্ক্ষিত আচরণ সৃষ্টির জন্য শিক্ষক প্রথাগত বা অপ্রথাগতভাবে যা কিছুই করেন তার সমষ্টি হলো শিক্ষণ। অর্থাৎ শিক্ষণ হলো একটি প্রক্রিয়া যার দ্বারা শিক্ষার্থীর আচরণ সংগঠিত হয়। এখানে আমাদের আলোচ্য বিষয় হলো শিক্ষণের তত্ত্ব। কিন্তু তার আগে জানব তত্ত্ব কী বা তত্ত্ব কাকে বলে। তত্ত্ব হলো এমন একটা বিষয় যার দ্বারা কোনো কিছুর ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করা হয়। এখানে শিক্ষণকে ব্যাখ্যা করে এই তত্ত্ব গড়ে উঠেছে। শিক্ষণ তত্ত্বের মূল বিষয় হলো শিক্ষণকে বিভিন্ন অ্যাসপেক্ট থেকে ব্যাখ্যা করে এই শিক্ষণ তত্ত্ব, অর্থাৎ শিক্ষণ সম্পর্কে পূর্ণ ধারণা প্রদান করে। শিক্ষককে সাহায্য করাই হলো শিক্ষণ তত্ত্বের উদ্দেশ্য। শিক্ষণ তত্ত্ব মূল যে বিষয়গুলির উপর অধিক গুরুত্ব দেওয়া হয় সেগুলি হলো: 1. শিক্ষক কী কী করবেন। 2. কিভাবে শিক্ষক আচরণ করবেন। নম্বর 3. কেন করবেন। এবং নম্বর 4 হলো করার ফলে কি আউটকাম পাব। এটা ছিল থিওরি অফ টিচিংয়ের ধারণা। এর পরের বিষয় আমরা জানব থিওরি অফ টিচিংয়ের সংজ্ঞা। এর সংজ্ঞা জানব। আচ্ছা, কার্লিঙ্গার 1965 এর মতে থিওরি অফ টিচিং is a set of interrelated constructs, definition, preposition which represent a systematic view of teaching by specifying relation among variables with the purpose of explaining and predicting. ব্রুনারের মতে 1964 with define theory of teaching as the explanation of general methodology of teaching. সুতরাং উপরের সংজ্ঞাগুলি বিশ্লেষণ করে বলা যায় যে থিওরি অফ টিচিং হলো একজন শিক্ষকের কাছে এমন এক মাইলস্টোন যেখানে আদর্শ শিক্ষণের সাধারণ এবং সর্বজনগ্রাহ্য পদ্ধতির ব্যাখ্যা দেওয়া হয়ে থাকে এবং এর দ্বারা একজন শিক্ষক শিক্ষণের ধারণা, সংজ্ঞা, তার মধ্যেকার উপাদান ও উপাদানগুলির মধ্যে সম্পর্ক কী সেগুলি সিস্টেমেটিক ওয়েতে জানতে পারে এবং শিক্ষণ কার্যের উদ্দেশ্যকে বাস্তবায়িত করতে পারে। নেচার অফ থিওরি অফ টিচিং। শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, আর শিক্ষাকে অনেক বেশি কার্যকরী ও ফলপ্রসূ করে তোলার জন্য শিক্ষকদের কাছে এই থিওরি অফ টিচিং বা শিক্ষা তত্ত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই থিওরি অফ টিচিংকে ভালোভাবে উপলব্ধি করার জন্য বা উপলব্ধির জন্য এর বৈশিষ্ট্যগুলো জানা অত্যন্ত প্রয়োজনীয়। এর একাধিক বৈশিষ্ট্য রয়েছে, তবে আমরা এখানে উল্লেখযোগ্য কতগুলি উল্লেখ করব। যথা প্রথমত হচ্ছে 1. ব্যাখ্যাধর্মী। থিওরি অফ টিচিং প্রকৃতিগতভাবে ব্যাখ্যাধর্মীয় কারণ এখানে শিক্ষণের সাথে সম্পর্কিত সকল বিষয়ের ব্যাখ্যা দেওয়া হয় ও শিক্ষণ কার্যটিকে সাফল্যমণ্ডিত করে তোলা যায়। 2 নম্বর, বিজ্ঞানধর্মী। একজন
শিক্ষক কিভাবে কোন পদ্ধতি কোন সময়ে প্রয়োগ করে তার নির্দিষ্ট শিক্ষণ দক্ষতা গড়ে তুলতে পারবে, তার মুক্তধর্মী ও ধারাবাহিক ব্যাখ্যা দেয় এই শিখন তত্ত্ব, তাই এটি বৈজ্ঞানিক। 3 নম্বর যেটা হবে সেটি হলো সচেতনধর্মী। থিওরি অফ টিচিং হলো সচেতন জানতে পারে আগে থেকেই যে তার কি কর্তব্য, কোনগুলি করা উচিত নয়। 4 নম্বর পয়েন্ট, শিক্ষকদের সাহায্যকারী তত্ত্ব। একজন শিক্ষক জন্ম থেকেই শিক্ষক হয়ে আসে না। শিক্ষণ তত্ত্ব হলো এমন এক তত্ত্ব যেটি একজন যে কোনো ব্যক্তিকে শিক্ষকতা শিক্ষণের পদ্ধতি সম্পর্কে জানতে সাহায্য করে। শিক্ষার্থী শিক্ষকদের কাছে এই তথ্য অনেক গুরুত্বপূর্ণ যারা প্রশিক্ষণরত। 5 নম্বর পয়েন্ট হলো উদ্দেশ্যধর্মী। যে কোনো বিষয়ের মতো থিওরি অফ টিচিংয়ের ও কিছু নির্দিষ্ট উদ্দেশ্য রয়েছে, তাই এটি উদ্দেশ্যধর্মী। এখানে এর উদ্দেশ্য হলো শিক্ষকের শিক্ষণ দক্ষতার বিকাশ ঘটানো। পয়েন্ট নম্বর 6, পরিবর্তনশীল। শিক্ষণ যেহেতু পরিবর্তনশীল, বিভিন্ন সময়ে নানান নতুন পদ্ধতি ধারণা এতে যুক্ত হচ্ছে, ঠিক তেমনি যুগের সাথে তাল মিলিয়ে শিক্ষণ তত্ত্বও পরিবর্তন হচ্ছে, তাই এটি পরিবর্তনশীল। 7 নম্বর পয়েন্ট হলো ভবিষ্যৎ কার্যকারিতা সম্পন্ন। যেহেতু এই তত্ত্ব শিক্ষণে জেনারেল মেথোডোলজি এর ব্যাখ্যা দেয়, তাই শিক্ষকরা সার্বজনীনভাবে তা গ্রহণ করে এবং ভবিষ্যতে শিক্ষকতা পেশায় সফল হতে পারে। তাই বলা যায় থিওরি অফ টিচিং এর ভবিষ্যৎ কার্যকারিতা রয়েছে। 8 নম্বর পয়েন্ট হলো দক্ষতা বৃদ্ধিকারী ও ধারণা প্রদানকারী তত্ত্ব। এই তত্ত্ব শিক্ষকদের শিক্ষণ কি, এর উপাদানগুলো কি, তাদের মধ্যে সম্পর্ক কি ইত্যাদি সম্পর্কে ধারণা দিয়ে তাদের দক্ষতা বৃদ্ধি করে। পয়েন্ট নম্বর 9, একাধিক ধরন সম্পন্ন। থিওরি অফ টিচিং বা শিক্ষাতত্ত্ব প্রধানত 3 ধরনের হয়, যথা ডেসক্রিপটিভ, ফর্মেটিভ অ্যান্ড ফর্মাল। আনুষ্ঠানিক। সুতরাং বলা যায় যে থিওরি অফ টিচিং বা শিক্ষাতত্ত্ব হলো এমন এক প্রকার ধারণামূলক বৈজ্ঞানিক তত্ত্ব যেখানে শিক্ষার্থী শিক্ষককে বা শিক্ষকতা পেশায় নিযুক্ত নতুন শিক্ষকদের তাদের দায়িত্ব কর্তব্য ভূমিকা সম্পর্কে সচেতন করে এবং শিক্ষণ প্রক্রিয়াকে সামগ্রিকভাবে সফল করে তোলে। ধন্যবাদ।